আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকের এই ব্লেন্ডারটা রিভিউ করব আমি। এই ব্লেন্ডারটা স্টিলের এবং মিয়াকো কোম্পানির। আমি এটা কিনেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাহায্য হতে পারে। এটা খুলে দেখাবো এখন। অনেক বড় এটা। আমি এই জগগুলো দেখাবো। প্রথমে আমি জগগুলো দেখাচ্ছি, দেখুন এটা বড়। এটাতে ভেজা জিনিসগুলো করতে পারবো। এর ব্লেডগুলো অনেক মজবুত এবং খুব হেভি ওজনের স্টিল। এটাতে সব শুকনা ইনগ্রিডিয়েন্টস করতে পারবো আমি। এটা মাঝারিটা, এটা ব্লেডটা দেখুন, খুব ওজন আছে এগুলোর। এবং এগুলোর সাথে ঢাকনা, এটার সাথে এটা এবং এটার সাথে এটা। এবং আরও দুটো ব্লেড দেওয়া আছে ঢাকনার উপরের অংশ। খুবই সুন্দর জিনিস, অনেক মজবুত, ওয়ারেন্টি সহ। 3টা জগ থাকে, ওয়ারেন্টি বুক আছে। দেখুন এটাতে চাটনি অথবা মশলা সব কিছুই করা যাবে। স্টিলের বডিগুলো অনেকই সুন্দর, অনেক সুন্দর। মেশিনটা অনেক হেভি, অনেক ওজন। দেখুন বাটনগুলো এদিকে ঘোরাতে হয়। নিচের অংশ, এই তো উপরের অংশ। সেট করে দেখাচ্ছে। মিক্সচার ব্লেন্ডারটার প্রাইস 3600 বলেছিল ওরা, 3500 নিচে দেবে না। তো আমরা এটা একটা মাল্টিপ্লাগ কিনেছি 350 টাকা দামের। ওটা সহ এটার প্রাইস বলেছি 35। তো ওটা সহ এটার প্রাইস হয়েছে 3500। আপনারা এরকম কিনতে গেলে কিন্তু দামাদামি করে কিনবেন। আমার খুব ভালো লাগে দামাদামি করে কিনতে। আসলে অনেকেই দামাদামি করতে চায় না, কিন্তু পুরো তো 3500 পড়েনি আমার, কারণ একটা ভালো মাল্টিপ্ল্যাগ পেয়েছি। সাথে একটা এরকম চামচও দেয়া আছে, দরকার মতো কাজ করা যাবে। এটা দিয়ে আমি শুকনো জিনিস গুঁড়ো করতে পারবো, যে কোনো চালের গুঁড়া, মশলা, যে কোনো মশলা। মাংসের কিমা করা যাবে, আদা রসুন বাটা যাবে, সব কিছু করা যাবে। জুসার মিক্সার, জুসও করা যাবে এবং চাটনি তৈরি করা যাবে। সব কাজ করা যাবে এই এক ব্লেন্ডারে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।